নমস্কার, আমরা আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম নতুন দীঘার একটি রিসর্টে। এই ভিডিওটা আনার কারণ হচ্ছে এই বৃষ্টি ওয়েদারে আমরাও আর থাকতে পারলাম না, চলে গেলাম দীঘাতে একটা রিসর্টে। তার নাম ছিল স্বর্ণা হোটেল অ্যান্ড রিসর্ট। সেখানে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্স কিরকম, আমরা কি কি অ্যামিনিটিস পেয়েছি, রুম কিরকম, সব কিছু কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। এই রিসর্টটার অনেক কিছু স্পেশালিটিও আছে এবং একদম নতুন রিসর্ট, তাই জন্য আমাদের আরো খুবই ভালো লেগেছে। সো ডিটেলসে দেখার জন্য লাস্ট অব্দি কিন্তু থাকবেন। তো এই ভিডিওটা কোনো পেড প্রমোশন নয়, কিন্তু তাও আমরা আমাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে ভাগ করে নিয়েছি। আমাদের রুম, চলে এসেছি হোটেল স্বর্ণাতে। ঢোকবার মুখেই রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। হোটেলে প্রবেশ করতেই সামনেই পড়ল বিশাল বড় বুদ্ধদেবের মূর্তি, তারপরেই রয়েছে বিশাল বড় ঝাঁ চকচকে সুন্দর রিসেপশন। ওয়েলকাম ড্রিঙ্কস চলে এসছে আমাদের ওয়েলকাম ড্রিঙ্কস হোটেল স্বর্ণা থেকে। রিফ্রেশিং আম পান্না। ফ্লোরগুলোতে ওঠার জন্য রয়েছে দুটো লিফট এবং একটা স্টেয়ারকেস। এই ফ্লোরটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেটেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা খুবই অ্যাস্থেটিক অ্যাম্বিয়েন্স রয়েছে এখানে এবং একটা খুব সুন্দর সোফা রয়েছে। আপনারা কিন্তু এই সোফাতে বসে খুব ভালোই ফটো সেশন করতে পারেন। এখানে রয়েছে একটা টেবিল। এই হচ্ছে আমাদের করিডোরটা। করিডোর থেকে এই দিকে এগোলেই কিন্তু রয়েছে আমাদের রুমটা। এই ফ্লোরের ডিফারেন্ট উপরের দিকে দেখুন, রয়েছে ফায়ার এক্সটিংগুইশারের জন্য জায়গা, রয়েছে আরো সুন্দর সুন্দর লাইটস এবং রয়েছে কিন্তু ওয়াইফাই এর জায়গাও, অর্থাৎ আমাদের যে নেটওয়ার্কের জায়গা, টিপিলিং সিস্টেমও কিন্তু এখানে করা রয়েছে। সেই জন্য আপনারা যে কোনো রুমে থাকুন না কেন, আপনাদের জন্য কিন্তু ফ্রি ওয়াইফাই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে এবং সেই ওয়াইফাইটাও কিন্তু খুব সুন্দরভাবে চলছে এখানে। ফর সিকিউরিটি পারপাসেস রয়েছে কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরা। এই সিসিটিভি ক্যামেরা কিন্তু সবসময় বাইরের করিডোরের দিকে নজর রাখছে। এই হচ্ছে আমাদের রুম নাম্বার 211। আসুন, রুমে ঢুকেই রয়েছে কার্ডের জায়গা। দেখুন এখানে এই যে RF কার্ডটা আছে, সেটা ইনসার্ট করলেই কিন্তু আপনাদের লাইট জ্বলবে এবং তুলে নিলেই কিন্তু আপনাদের লাইট অফ হয়ে যাবে বা যে কোনো রকম ইলেকট্রিসিটি সাপ্লাই অফ হয়ে যাবে। এইদিকে রয়েছে অনেক ফার্নিচার, যেখানে আপনারা আপনাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারেন এবং এই ফার্নিচার গুলো কিন্তু একদমই স্মেলি না, প্রচন্ডই হাইজেনিক রয়েছে। এবার আসুন আপনাদেরকে আমরা আমাদের রুমটা ভালোভাবে দেখাই। তো এই হচ্ছে আমাদের রুমটা হচ্ছে আমাদের 4 বেডেড সুপার ডিলাক্স রুম। দেখুন রয়েছে এখানে দুটো কিং সাইজ বেড। এই কিং সাইজ বেডটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে এবং কিন্তু দেখুন খুবই কমফোর্টেবল এবং একদম যেন ঢুকে যাচ্ছে সেই রকম। তো এখানে একদম রয়েছে এখানে আমাদের নাইট ল্যাম্প বা স্টাডি ল্যাম্প। দুটো বেডকে ঘিরেই রয়েছে কিন্তু তিনটে আলাদা আলাদা স্টাডি ল্যাম্প। রয়েছে একটা বিউটিফুল পেইন্টিং, যেটা আমাদের এই ঘরটাকে আরো মডেস্ট করছে। রয়েছে টেলিফোন, রয়েছে আমাদের এখানে মেনু। এই দেখুন বিভিন্ন রকম আইটেম এবং তার প্রাইস কিন্তু এখানে দেয়া রয়েছে। রুমের আরেকটা সাইডে রয়েছে এখানে সোফা আর টেবিল। তো এখানে কিন্তু দেখুন এরকম খুব আরামদায়ক সব সোফার জায়গা দেওয়া রয়েছে, এরকম আরামদায়ক সিটস দেওয়া রয়েছে। রয়েছে এখানে টেবিল, রয়েছে অ্যাশট্রে, রয়েছে এখানে একটা বড় 42 ইঞ্চের LED টিভি। তো এখানে চলছে কিন্তু আমাদের চ্যানেল জীবন আর নতুন আলো। আপনারা কিন্তু তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আসছে আরো নতুন অনেক রকম ভিডিওস। এই 42 ইঞ্চি টিভিতে বসে কিন্তু এই চ্যানেলটা দেখতে বেশ ভালোই লাগছে। আরেক ভাষায় প্রোভাইড করা হয়েছে স্মার্ট টিভি। নিচেই রয়েছে টেবিল। এই টেবিলের সাথে রয়েছে আমাদের একটাখানে দেওয়া রয়েছে কেটলি, রয়েছে এখানে কফি মাগস এবং দেওয়া হয়েছে এখানে সুগার, মিল্ক, কফি, টি ব্যাগস সব রকম দেওয়া রয়েছে, যেটা কিন্তু ওরা বারে বারে প্রোভাইডও করবে। দেওয়া রয়েছে 4টে গ্লাস, যেহেতু এটা 4 বেডেড রুম এবং এটা গ্লাসগুলো কিন্তু খুব হাইজেনিক ভাবেই প্রোভাইড করা হয়েছে। রয়েছে 4টে ছোট ছোট ওয়াটার বটলস এবং দেওয়া হয়েছে অ্যাকোয়াগার্ডের আর একটা বড় ওয়াটার বটল ওদের তরফ থেকে। আর নিচে রয়েছে ডাস্টবিন, রয়েছে একটা বড় মিরর। রুমে রয়েছে কিন্তু সেন্ট্রালাইজড এসি।
এই এসির জায়গাতে কিন্তু আপনারা টেম্পারেচার আপ ডাউন করতে পারেন বা স্টপ করতে পারেন বা চালাতে পারেন। তো এই জায়গাটা রয়েছে এবং তাছাড়াও এই রুমে কিন্তু রয়েছে দুটো আলাদা আলাদা ফ্যান, রয়েছে লাইটস। তো আপনাদের এই ঘরটা কিন্তু খুবই আরামদায়ক এবং মডেস্ট এবং কমফোর্টেবল রয়েছে। তো এই হচ্ছে আমাদের আরেকটা দেখার জায়গা, যেটা হচ্ছে আমাদের ব্যালকনি। এইদিকে রয়েছে গেটটা, সো এদিক থেকে খুললে হচ্ছে আমাদের ব্যালকনিটা। সুইমিং পুলে চলছে কিন্তু প্রচন্ডই গান। আমাদের ব্যালকনি থেকে এই ভিউটা দেখতে পাওয়া যাচ্ছিল। ঢুকছি আমরা এখন আমাদের ওয়াশরুমে। তো এই হচ্ছে আমাদের ওয়াশরুমে ঢুকে আমরা দেখতে পাচ্ছি রয়েছে মিরর। তো এই বড় দেখে একটা ক্লিন এন্ড টাইডি মিরর রয়েছে সামনে একটা বড় বেসিন, ডেন্টাল কিট, যার মধ্যে রয়েছে টুথব্রাশ, রয়েছে এখানে কম্ব, রয়েছে শাওয়ার ক্যাপ, রয়েছে হার্বাল সোপ। এটা লাইটের সুইচ, আর এটা হচ্ছে আমাদের সেন্ট্রালাইজড গিজারের সুইচ। এই হচ্ছে আমাদের টোটাল ওয়াশরুমের ভিউটা। ওয়াশরুমটা কিন্তু যথেষ্টই বড় এবং খুবই ক্লিন অ্যান্ড টাইডি। তো এই হচ্ছে আমাদের ওয়েস্টার্ন টয়লেটটা, রয়েছে জেট স্প্রে, আর এই আলাদা একটা ব্যারিয়ার করে রয়েছে আমাদের শাওয়ার রুমটা। এই দেখুন, এখানে পুরো আলাদা জায়গা করে একটা শাওয়ার এরিয়া রয়েছে, যেখানে আমাদের হ্যান্ড শাওয়ার রয়েছে, আরেকটা আলাদা সোপ প্রোভাইড করা হয়েছে, আর উপরে রয়েছে আমাদের রেইন শাওয়ার। তো এই জায়গাটাও কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন, একদমই কিন্তু ওয়াশরুমটা স্মেলি না এবং খুবই সুন্দর, মানে আমরা কিন্তু খুবই স্যাটিসফাইড। আর এই নিচে রয়েছে টাওয়েলস। তো এখানে আমাদেরকে 4 জনের জন্য কিন্তু 4টে আলাদা আলাদা ফ্রেশ টাওয়েল দেওয়া হয়েছে। স্বর্ণা হোটেল এবং রুম সার্ভিসের মধ্যে কিন্তু রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তাহলে আসুন আমরা যাচ্ছি আমাদের রেস্টুরেন্ট স্বাদ দ্য টেস্টে। এই মাল্টি কুইজিন রেস্টুরেন্টে কিন্তু অ্যারেঞ্জমেন্ট হয়ে রয়েছে আমাদের ব্রেকফাস্টে। অনেকটাই স্পেশিয়াস এবং সুন্দরভাবে সাজানো রয়েছে রেস্টুরেন্টটা, এবং তাছাড়া খাবার দাবার কিরকম সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। খুব সুন্দরভাবে কিন্তু রয়েছে অ্যারেঞ্জমেন্টগুলো করা। রয়েছে এখানে ব্রেড টোস্টার, এখানে প্লেটস রাখা রয়েছে, এইদিকে রয়েছে ফ্রেশ ব্রেডস, এখানে রয়েছে বাটার, রয়েছে জ্যাম, রয়েছে কেচাপ, আর এইদিকে রয়েছে কর্নফ্লেক্স বা চকোস আপনাদের ইচ্ছা মতন খাওয়ার জন্য। এখানে বোলস রয়েছে এখানে ফ্রেশ ফ্রুট জুস। উপরে এরকম সাজানো গোছানোর নিচে কিন্তু রয়েছে এখানে আমাদের লুচি, তার সাথে রয়েছে ঘুগনি, রয়েছে ইডলি। আপনারা যদি সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করেন তাহলেও কিন্তু আপনাদের এটা খুব ভালো লাগবে। এইদিকে রয়েছে সাম্বার, কোকোনাট চাটনি, রয়েছে ফ্রেশ ফ্রুটস, উপমা, রয়েছে বয়েলড এগস, রাইস ক্ষীর, রয়েছে লাসি, টি অর কফি। এখানে বিভিন্ন সুগার, কফি এবং টি এর ব্যবস্থা করা রয়েছে। এখানে রয়েছে ফ্রেশ অ্যাকোয়াগার্ডের ওয়াটার। তো এই হচ্ছে সব কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট। তো প্রথমে নিয়ে নিচ্ছি আমরা প্লেটস। ইডলিগুলো কিন্তু একদম ফ্রেশ আর ওয়ার্ম রয়েছে, দেখুন। তো প্রিয় তাই এটা ইজ আ মাস্ট টেক ফর মি। খাবার টেস্টটা বলো তো। খুব ভালো, খুব ভালো। কেমন পাচ্ছে? চলে এসেছি হোটেলের সুইমিং পুলের সামনে। এখানে কিছু রুলস রেগুলেশন আছে, অবশ্যই দেখে নেবেন। এই দেখুন, এই হচ্ছে হোটেলের পুল, খুব সুন্দর পরিষ্কার একদম জল। পুলের পাশেই রয়েছে সিনথেটিক ড্রেস নেবার জায়গা। এখান থেকে আপনার ড্রেস না থাকলে আপনি এখান থেকে কিন্তু নিতে পারেন। এর ঠিক পাশেই রয়েছে শাওয়ার নেবার জায়গা এবং ড্রেস চেঞ্জ করবার জায়গা। আর এই হোটেলের সব থেকে স্পেশালিটি হচ্ছে রেন ডান্স। এইখানে এই রেন ডান্সের একটা খুব সুন্দর ব্যবস্থা করা আছে, চলুন আপনাদেরকে দেখাই। রেন শাওয়ার এখানে উপর এবং নিচ উভয় দিক থেকেই হয়, সাথে বোনাস হিসাবে নানা রকম লাইটের এফেক্ট এবং গান প্রোভাইড করা হয়। এই রিসর্টের সব জায়গাতেই গান এবং মিউজিক বাজে, কিন্তু কপিরাইটের কারণে আমরা সেগুলো
বন্ধ করে দিলাম। লাঞ্চ করতে এবারে সোজা রেস্টুরেন্টে চলে এলাম। কমফোর্টেবল পরিবেশে চলে এলো আমাদের লাঞ্চ, খিচুড়ি। তার সাথে আমরা নিলাম ঝুরি আলু ভাজা, আর নিলাম চিকেন ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেন। বেশ ভালোই কিন্তু জমে উঠবে লাঞ্চটা। এখানকার স্টাফের বিহেভিয়ারও কিন্তু খুব ভালো। তেনারা আমাদেরকে এই লাঞ্চটা সার্ভ করে দিল। ভালো টেস্ট কর, ভালো লাগছে। চলে এসেছি 5th ফ্লোর, অর্থাৎ এখানকার রুফে। আসুন এখানটা আমাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের রুফটা। ওয়াও, এই রুফটা কিন্তু খুবই সুন্দর, ভর্তি গাছপালা রয়েছে এবং খুব সুন্দরভাবে সাজানো কিন্তু রুফটা। গাছপালা থেকে শুরু করে সব রয়েছে এবং একদম উপরে কিন্তু হোটেলের নামও লেখা রয়েছে। এখানে অনেক বিউটিফুল ভাবে দেখুন সবটাই রয়েছে। ফ্লোরে পুরো গ্রাস কার্পেট দেওয়া রয়েছে এবং খুব নিট ভাবে সেটা জায়গাটা কিন্তু সাজানো রয়েছে। খুবই কিন্তু সুন্দর লাগছে এখানে এসে। এই হচ্ছে একটা সিটিং এরিয়া কনফারেন্স রুমের বাইরের দিকে। তো এখানেও কিন্তু খুব কমফোর্টেবল সোফাস রয়েছে আপনাদের বসার জন্য। দেখুন, তো এইটা হচ্ছে আমাদের কনফারেন্স হল। এই দেখুন, অনেক রকম অফিসিয়াল মিটিংস কিন্তু এখানে হয়। অনেকটা ওয়াইড এরিয়া রয়েছে এবং সিটিং অ্যারেঞ্জমেন্টসও রয়েছে, যে সবটা কিন্তু সাজিয়ে করা যায়। সন্ধ্যের পর একটু সমুদ্রের উদ্যমতা দেখতে সবাই মিলে সমুদ্রের ধারে হাজির হয়ে গেছিলাম। রাত্রে আলোর খেলায় কিন্তু হোটেল স্বর্ণা একদম মায়াবী হয়ে ওঠে, তাই আমরা আপনাদেরকে এই রূপটা দেখালাম। ভিতরেই হোটেলের চেক ইন চেক আউট সব টাইম কিন্তু এই বোর্ডের মধ্যে সুন্দর করে লেখা আছে। আর পাশেই রয়েছে বিশাল বড় একটি স্মার্ট টিভি। নানা রকমের উজ্জ্বল আলোর খেলায় হোটেলের সুইমিং পুল হয়ে উঠেছে অপরূপা। দেখুন কত রকম সুন্দর সুন্দর রং, এক কথায় অনবদ্য। এই হচ্ছে আমাদের রুমের স্মার্ট কার্ড। এটা দিয়ে কি করে ঢুকতে হয় দেখুন, দেখুন এই লাগালে চলে গেল, খুলে গেল দরজা। এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাহলে রুম ওপেন হয়ে গেছে, লাইট সব চলে গেল। একটা নতুন জায়গা দিয়ে সমুদ্রের ধারে যাচ্ছি আমরা। এই জায়গাটার পাশ দিয়ে রয়েছে ঝাউবন এবং বিস্তীর্ণ জঙ্গল। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা আগে চলছি। কত লোক চান করছে এখানে। ওই যে ঢেউসাগরের জাহাজটা দেখতে পাচ্ছি, দেখো এই যে ঢেউসাগরের জাহাজটা। বিচে ভেবেছিলাম ফাঁকা হবে, তো হ্যাঁ ফাঁকা দেখতে পেয়েছি, প্রচণ্ড ফাঁকা। কোটি মানুষ ভিড় করে আছে, জাস্ট ভাবতে পারছি না। নামবার তো আমার নামার শখটা মিটে গেল। দূর দূরান্ত পর্যন্ত খালি মানুষের মাথা। নমস্কার। আচ্ছা, আমরা এই স্বর্ণা এখানে আমার কি কি ফ্যাসিলিটিস আছে একটু বলবেন? ম্যাম, যেটা ফ্যাসিলিটি আছে আমাদের রুম ক্যাটাগরি হিসাবে ফ্যাসিলিটি থাকে ম্যাম। আর যেটা রুমে থাকে ম্যাম 2 বোতল 500 ml এর 2 বোতল আর ওয়াটার থাকে, মানে মিনারেল ওয়াটার থাকে, প্লাস TCM থাকে, টি থাকে, টিকেটের ওটা থাকে, প্লাস রুমে যেটা এমিনিটিস থাকে সেগুলো সবই থাকে। আমাদের ডিলাক্স ক্যাটাগরি, লো ক্যাটাগরি যেটা আছে, ডিলাক্স ক্যাটাগরি থেকে শুরু। ডিলাক্স আছে, সুপিরিয়র আছে, ওর পরে জুনিয়র সুইট আছে, রয়্যাল সুইট আছে, জাকুজি, একটা হানিমুন সুইট আছে আমাদের কাছে, ট্রিপল বেড আছে, 4 বেড আছে আমাদের কাছে। এই ক্যাটাগরি রুমগুলো আছে। তার উপরে মানে বিভিন্ন রকম ক্যাটাগরি, বিভিন্ন রকম টেরিপি হয়ে থাকে আমাদের। আচ্ছা, সেটা ছাড়া আমাদের এখানকার লোকেশনটা একটুখানি বলবেন? লোকেশন হচ্ছে ম্যাম, যদি বাসে করে আসেন আপনারা, সোজা বাস ড্রাইভার বা কন্ট্রাক্টরকে বললে যে জাহাজবাড়ির কাছে নামবেন। জাহাজবাড়ি থেকে অপোজিট সাইড, রিডলি হোটেলের পাশে আমাদের হোটেলটা। জাহাজবাড়ির পুরো অপোজিট সাইডে, জাহাজবাড়ি থেকে ফ্রন্টে, জাহাজবাড়ি ফ্রন্ট থেকে দেখতে গেলে আমাদের হোটেল দেখা যায়। আর যদি ট্রেনে আসেন, ট্রেন থেকে নেমে টোটো করে টোটোওয়ালাকে বলে যে আমি স্বর্ণা হোটেল যাবো, ট্রেনে পৌঁছে দেবো।
আর সমুদ্র থেকে ডিস্টেন্স কতটা? এটা ম্যাম সমুদ্র থেকে ডিস্টেন্স যেটা থাকে আমাদের 400 থেকে 500 মিটার ডিস্টেন্স থাকে, এই 5 থেকে 7 মিটার ওয়াকিং ডিস্টেন্স থাকে। আচ্ছা, দুপাশ থেকে রাস্তা আছে, একটা ডান দিক থেকে রাস্তা আছে, একটা বাম দিক দিয়ে আসতে। বাম দিক দিয়ে যেটা আছে আর জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা আছে, ওটা উপর দিয়ে যেতে পারেন, বা ডান দিক দিয়ে জাহাজবাড়ি সাইড দিয়ে রাস্তা গেছে ওটা যেতে পারেন আপনারা। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ। তাহলে আমাদেরকে আরো কিছু একটু রুমস দেখিয়ে আমাদেরকে আমি তাহলে আমাদের ভিউয়ারদেরকে দেখাতে পারবো। ঠিক আছে, রুমগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে ক্যাটাগরি হিসাবে। রুম নাম্বার 408টাও হচ্ছে কিন্তু এটা ডিলাক্স রুম। আসুন আপনাদেরকে দেখাই ভেতরটা। সো এই হচ্ছে আমাদের ডিলাক্স রুমটা। এটা কতজনের জন্য? এটা দুজন জন্য, অ্যাকোমোডেশন যদি 3 জন কেউ থাকে তো 3 জন করেও থাকতে পারেন। আচ্ছা, মানে এটা ডাবল বেডের প্লাস যদি ট্রিপল আপনারা বেডের। বেড নিয়ে থাকেন তাহলে ওটা একটা চার্জেস আলাদা থাকে, যদি বেড না নিয়ে থাকেন তাহলে একটা চার্জেস আলাদা থাকে। আচ্ছা আচ্ছা, মানে এখানে এক্সট্রা আর কি বেডসও নেওয়া যায়। আর সব রুমে ব্যালকনি পাবেন আমাদের। আচ্ছা, সব রুমে ব্যালকনি কিন্তু রয়েছে। এই হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনির বাইরের কিন্তু ভিউটা খুবই সুন্দর। রয়েছে আমাদের হোটেলের সুইমিং পুল নিচেই, এবং তার সাথে আশেপাশে রয়েছে অনেক হোটেলস। রুমে কিন্তু রয়েছে প্রয়োজন মতন সব অ্যামিনিটিস। প্রতিটা ঘরের মতন এই ওয়াশরুমটাও কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দর। আচ্ছা, তাহলে এই রুমটার রেট কিরকম? এই রুমটা রেট আছে ম্যাম উইকেন্ডে আপনার 3500 প্লাস ট্যাক্স হিসেবে থাকে, যেটা দুজনের অ্যাকোমোডেশন। যদি 3 জন কেউ থাকে আমাদের ওই হিসেবে আবার রেটটা একটু বেড়ে যায়, 700-800 টাকা এক্সট্রা বেড়ে যায়, নাহলে আমরা 3920 টাকাও করে দিতে পারি এক অকুপেন্সি হিসেবে দেখে আমরা করি। রুম নম্বর 404, Superior। এবং এটা হচ্ছে আমাদের সুপেরিয়র রুম, যেটা ও রুমের তুলনায় অনেক বড়। আচ্ছা, তাহলে এই Deluxe রুমের রুমটা তুলনায় অনেক বড়, মানে ডিলাক্স রুমের তুলনায় আরো মানে এটা ডাবল বেডের প্লাস ট্রিপল বেডেরও হচ্ছে তো এটা? এটা ট্রিপল বেডের। আচ্ছা, আর এটা সাইজও হ্যাঁ অনেকটাই বড়। এটা ভিউটা পাবেন, একটা পুল ভিউ প্লাস রোড ভিউ দুটোই পাবেন। আচ্ছা, এখানেও কিন্তু ঘরটা খুব সুন্দরভাবে সাজানো, প্লাস আলাদা করে এরকম সোফাও দেওয়া রয়েছে, তো খুব সুন্দর লাগছে জায়গাটা। এই ব্যালকনিটা থেকে আমরা দেখতে পেলাম রোড সাইড ভিউ এবং পুল সাইড ভিউ। বসার জায়গার সামনেই কিন্তু এই অপরূপ দৃশ্য, তাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আরেকদিকে রয়েছে জাহাজবাড়ি, সেটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। সো এই হচ্ছে আমাদের ওয়াশরুমটা। ওয়াশরুমে কিন্তু এখানেও আলাদা করে এরকম ব্যারিয়ার রয়েছে এবং শাওয়ার এরিয়া রয়েছে, আর এইদিকে আলাদা করে রয়েছে আমাদের কামোডটা। এই রুমটা রেট উইকেন্ডে আমাদের থাকে 3,500 প্লাস ট্যাক্স, 5040 টাকা করে উইকেন্ডে থাকে। এর উপরে রেট বাড়ে যখনই আমরা অকুপেন্সি কমতে থাকে, আমাদের রেট অটোমেটিক বাড়তে থাকে। এখন আমরা আসছি রয়্যাল সুইট রুমে। সো এখানে আলাদা করে ডাইনিং প্লাস তোমার আলাদা করে বেডরুমটা রয়েছে। তো ঢুকেই কিন্তু রয়েছে ডাইনিং রুমটা, খুব সুন্দর করে দেখুন এখানে সোফা সাজানো রয়েছে, এইদিকে রয়েছে টিভি, আর এইদিকে যত সব অ্যামিনিটিস রয়েছে সব দেয়া রয়েছে। নিচে রয়েছে রেফ্রিজারেটর, আর উপরে রয়েছে ফার্নিচার্স। এতে ম্যাম দুটো এসি আছে, দুপাশে এসি দুপাশে টিভি পাবে। আচ্ছা, মানে এখানে দু রকম, মানে দুটো ঘরে আলাদা করে এসি। আর আমাদের সব রুমে স্মার্ট টিভি আছে, এটাতে দুটো স্মার্ট টিভি পাবেন আর দুটো এসি পাবেন, একটা সেন্ট্রাল এসি, একটা দুটোই দেখতে গেলে সেন্ট্রাল এসি হিসেবে কাজ করে। বাহ, খুব সুন্দর ঘরটা। এখানেও দুজনের জন্য প্লাস তিনজনের জন্য অনেক জায়গা হয়ে যাবে তো। হ্যাঁ, কারণ কিং সাইজ বেড রয়েছে। আর এইদিকে রয়েছে ওয়াশরুমটা। সো ওয়াশরুমটাও কিন্তু বাকি ওয়াশরুমদের মতনই খুবই সুন্দর, ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আর এখানে আমাদের সব অ্যামিনিটিস রয়েছে, সেভাবেই রয়েছে সাজানো গোছানো একদম। হেয়ার ড্রায়ারটা এক্সট্রা রয়েছে। এখানে সব টয়লেট্রিজগুলো দেওয়া রয়েছে, টাওয়েল রয়েছে দুটো। এই ব্যালকনিটাও কিন্তু বাকি ব্যালকনিগুলোর মতনই খুব সুন্দর। এখানে সব ব্যালকনির মতনই রয়েছে বসার জায়গা, এবং তাছাড়া এখানে কিন্তু এই গ্লাস ব্যারিয়ার দিয়ে জায়গাটাকে ডিফারেন্টভাবে রয়েছে। আর এই জায়গাটা আলাদা করে টিভির নিচে কিন্তু সোফাও রয়েছে, এবং আপনারা কোনো রকম ওয়ার্কিং করার জন্য কিন্তু জায়গাও রয়েছে। এই ঘরটার প্রাইস 5,500 প্লাস ট্যাক্স থাকে আমাদের। আচ্ছা, এটা রয়্যাল সুইট আমাদের কাছে দুটোই আছে, যেটা একটা সেকেন্ড ফ্লোরে পাবেন, একটা ফোর্থ ফ্লোরে পাবেন। আচ্ছা, 12 বেডের রুম, রুম নাম্বার 402। তো বাহ, এই ঘরটা কিন্তু দেখুন খুব সুন্দর, মানে একদম দুটো কিং সাইজ, মানে দুটো বেড রয়েছে, একটা কিং সাইজ বেড রয়েছে, হ্যাঁ, একটা সিঙ্গেল বেড রয়েছে। এটাতে 4 জনের অ্যাকোমোডেশন হতে পারে। হ্যাঁ, এখানে কিন্তু মোটামুটি সেই 4 জনও শুয়ে নিতে পারে, মানে খাটের সাইজ যেরকম, এবং বেশ সুন্দর রয়েছে। সো এই দিকটাতে রয়েছে ওয়াশরুমটা, এটা আমাদের রুমটার মতনই খানিকটা।
এখানে রয়েছে ওয়াশরুম আমাদের। তো ওয়াশরুমটা অ্যাজ ইউজুয়াল খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার আমাদের রুমদের মতনই। আর এখানে সব রকম অ্যামিনিটিস দেওয়া রয়েছে, কমোড রয়েছে, শাওয়ার এরিয়া রয়েছে। আচ্ছা, মানে এটা একটু ছোটোর মধ্যে ব্যালকনিটা, বাট ব্যালকনিটা তাও কিন্তু খুবই সুন্দর। এরকম সিটিং এরিয়া রয়েছে, আর এই দিকে রয়েছে জায়গাটা, এই তো ছোটো কোথায়, তাও ভালোই বড়। মানে এখানেও সেই জায়গা রয়েছে আলাদা করে। সো আপনারা মানে ডিফারেন্ট ভিউ, ডিফারেন্ট অ্যাঙ্গেলে আর কি পাবেন। দেখুন সামনে জাহাজ বাড়িটাও দেখা যাচ্ছে, এবং এইদিকে আমাদের এই সুন্দর হোটেলগুলোর ভিউও রয়েছে। মানে খুবই কিন্তু সুন্দর লাগছে জায়গাটা। দেখুন এখানে আবার এই ওয়ার্কিং এরিয়ার নিচে এখানে একটা এক্সট্রা সিট দেওয়া আছে। আর এখানে স্পেশালিটি আরেকটা হচ্ছে যেখানে আলাদা করে সোফা দেওয়া রয়েছে, টেবিল রয়েছে। তো এই ঘরটাও কিন্তু মানে খুবই সুন্দর বেশ। তাহলে এই ঘরটার প্রাইস কীরকম? এটা ম্যাম ট্রিপল বেডের রেট থাকে আমাদের 5,000 প্লাস ট্যাক্স থাকে, 5,600 থেকে শুরু। আচ্ছা, এর নিচেও কম হয়, যখনই উইকডে যে হিসেবে থাকে তখন কম হয়, উইকেন্ডে একটু বেড়ে যায় ওটাও। আচ্ছা আচ্ছা, জুনিয়র সুইট। হ্যাঁ, এটার মেন স্পেশালিটি হচ্ছে জাকুজিটা, আপনাদেরকে দেখাই। এই দেখুন একটা বড় জাকুজি রয়েছে মাঝখানে আপনাদের রিল্যাক্সেশনের জন্য। এইদিকে রয়েছে কমোড, আর আমাদের নর্মাল যেরকম বাকি ওয়াশরুমগুলোর মতনই। এটাতে কোনো ভিউ নেই, দেখতে গেলে কন্ট্রাকশন হয়ে চলে, বা হোটেলের ভিউটাই পাবেন, এখানে ইয়েটা পাবেন না। আচ্ছা, আর এখানটাতে ওই ওয়াশরুমের কি মানে ওই গ্লাস দিয়ে কভার গ্লাস করা? দিয়ে দেওয়া আছে, ওটা ইয়ে করা আছে, ওটা আপনি তুলতে পারেন। আচ্ছা, মানে এখানে ওটার স্টাইলটা করা রয়েছে। এটা ডাবল বেডেড রুম, আর এখানে সব সুন্দর করে সাজানো, নিচে ফ্রিজ রয়েছে। আর ব্যালকনিটা আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের ডাবল বেডেড রুমটা। এই মোমেন্টে কোনো ভিউ নেই যেরকম স্যার বললেনও। তো তাছাড়াও সামনের দিকে অবশ্য আপনাদের কিন্তু খুব সুন্দর হোটেলগুলোও দেখা যায়। এটাও ম্যাম সেম রেট থাকে, 5,600 করে আমাদের রেটই থাকে, ইনক্লুডিং জিএসটি। আমার সব রুমে কিন্তু আমাদের ইনক্লুডিং ব্রেকফাস্ট দেওয়া হয় সবাইকে। আচ্ছা, মানে সবার সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। যদি কেউ ব্রেকফাস্ট ছাড়া নেয় তাহলে 5,000 টাকা করে রেট থাকে। আচ্ছা, এবার আসছি আমরা হানিমুন সুইট রুমে। কিন্তু এই রুমটা কিন্তু একদম নতুন হয়েছে। মানে আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মানে ফার্স্ট টাইম আমরা এটা দেখাচ্ছি। তো একদমই নতুন হয়েছে। আসুন। তো জাকুজি আছে এতেও। আচ্ছা, তো ঢুকেই দেখুন এখানটা কি সুন্দর করা দেওয়া রয়েছে, মানে খুবই সুন্দর লাগছে। এরকম আলাদা করে পুরো বেডটা কভার করা আছে, আর ভেতরটা এরকম একটা সার্কেল বেড, পুরো হার্ট সাইন দিয়ে একদম সাজানো। মানে খুবই সুন্দর লাগছে দেখতে, একদম কমফোর্টেবল সুন্দর একটা বেড রয়েছে। এবং অবভিয়াসলি সব ঘরে কিন্তু সেন্ট্রালাইজড এসি তো আছেই, তো খুবই কমফোর্টেবল তো আরোই। এইদিকে সোফা রয়েছে, সোফার সাথে এইদিকে সামনে রয়েছে মিররটা, আর এইখানে রয়েছে আমাদের রেফ্রিজারেটর। মানে অল ওভার কিন্তু সব অ্যামিনিটিসও দেওয়া রয়েছে, এবং লাইক অল ওভারই খুব সুন্দর লাগছে। এইদিকে রয়েছে ব্যালকনিটা, আপনাদেরকে ব্যালকনিটাও দেখাই। সো এই হচ্ছে ব্যালকনিটা, আগের ফ্লোরটার মতনই ভিউ এটা। তো ওই জায়গাটাতে জাস্ট এক ফ্লোর নিচে এটা যেহেতু। আর তবে রুমটা কিন্তু মানে খুবই সুন্দর আর খুবই ডিফারেন্টও লাগলো আমার। আর এখানে রয়েছে আমাদের ওয়াশরুমটা। তো এখানকার জাকুজিটা কিন্তু বাকি জাকুজির থেকে একদমই আলাদা। আচ্ছা, মানে দেখুন এটা স্কোয়ার শেপের, আরও মানে বড় সাইজের এটা। মানে এদের দুজন থাকতে পারবে যতটা হানিমুন কাপলের। তো মানে খুব সুন্দর করে কিন্তু এই জাকুজিটা রয়েছে। আর এখানে যেরকম ওই গ্লাস প্লেটিং দেওয়া, মানে চাইলে এখানটা দিয়ে কিন্তু আপনারা খুলতেও পারেন। হ্যাঁ, মানে এই গ্লাস স্লাইডিংটা খুলে আপনার ভেতরে ওয়াশরুমটাও আর কি পুরো দেখা যাবে তখন। সো উপরে শাওয়ার রয়েছে, আর এই হচ্ছে আমাদের মিররটা, আর এই রয়েছে আমাদের হেয়ার ড্রায়ার, এবং এক্সট্রা মিরর দেওয়া রয়েছে। তো খুবই সুন্দর ব্যাপারটা, টাওয়াল সব দেয়া। ম্যাম মানে রেটটা বেশি আছে, এটা তো আমাদের বুকিং শুরু হয়নি, এই আজ থেকে শুরু হয়েছে। এটা মিনিমাম রেট 6,000 প্লাস ট্যাক্স থেকে শুরু আছে আমাদের। আচ্ছা, তার উপরে রেট হবে, তার নিচে যদি পসিবল না হয় এক দুবার, বা কেউ যদি সেরকম রিপিট গেস্ট কেউ থাকে তার হিসেবে একটু কম থাকতে পারে, নাহলে 6,000 প্লাস ট্যাক্স হিসেবে থাকে আমাদের। আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, রুমটা খুবই সুন্দর লাগলো। এটা হানিমুন সুইট রুমটার নাম হচ্ছে হানিমুন সুইট। আচ্ছা আচ্ছা, হানিমুন সুইট রুম। এটা ছিল আমাদের সব রুমগুলো। আই হোপ আপনাদের রুমগুলো দেখে খুব ভালো লাগলো, এবং সব ডিটেলসও আমরা আপনাদেরকে দিয়েছি। রুমগুলো কীরকম লাগলো এবং রিসর্টটা কীরকম লাগলো সেইটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তবে আমি একটুখানি আপনাদেরকে কিছু পার্সোনাল রিভিউ দিয়ে দিচ্ছি।
তো ফার্স্টলি আমি বলি আমাদের রুম সার্ভিসের কথা। আমাদের কিন্তু খুবই ভালো রকম রুম সার্ভিস দেওয়া হয়েছে। ফার্স্টে আমি বলবো যে মানে আমাদের একটা কলিং বেল ছিল, তো সেই বেলটায় প্রেস করলে আমাদের যখন ইচ্ছা কিন্তু রুম ক্লিন করা হচ্ছে, আমাদের বেডশিটস পাল্টে দিয়েছে, পিলো কভার্স পাল্টে দিয়েছে, ইভেন ব্ল্যাঙ্কেটের কভার্সও ডেইলি মানে নিয়মিত পাল্টেছে। তো এটা জেনারেলি সব হোটেলে দেখা যায় না। প্লাস ওয়াশরুম থেকে শুরু করে ফ্লোরস, ঘরের সবকিছুই কিন্তু খুবই পরিষ্কার এবং হাইজেনিক রয়েছে। সেটা ছাড়াও আমাদেরকে সব রকম টয়লেট্রিজ দেওয়া হয়েছে এবং রেগুলার বেসিসে দেওয়া হয়েছে। সেটা ছাড়াও আমাদেরকে রোজ টি, কফি এবং এই বিভিন্ন সাপ্লিমেন্টসগুলোও দেওয়া রয়েছে। যত ইচ্ছা আপনারা কিন্তু সেটা নিতে পারেন, আপনাদেরকে সেই আনলিমিটেড সার্ভিস দিয়েছে। চলে আসি জলের কথায়। আপনাদেরকে এভরিডে আমাদের যেহেতু 4 বেডেড রুম ছিল, তো আমাদেরকে 4টে করে বোতল দেওয়া হতো, কিনলে ছোট বোতলগুলো। এবং সেটা ছাড়াও আপনারা যখন চাইবেন কিন্তু ওনারা আপনাদেরকে অ্যাকোয়াগার্ডের জল ভরে আপনাদেরকে দিয়ে দেবেন। তো আপনারা যেরকম রুম নেবেন সেই হিসাবে কিন্তু ওনারাও সেই ফ্যাসিলিটিগুলো আপনাদেরকে দেবেন। সেটা ছাড়া বলি আমাদের একটা খুব স্পেশালিটি যেটা আমার মনে হয়েছে, সেটা হচ্ছে কি হোটেলে মানে ম্যাক্সিমাম জায়গাতে স্পেশালি যদি সামুদ্রিক জায়গা হয় সেখানে জলের কোয়ালিটি খুব বাজে হয়। মানে আপনারা চান করলে আপনারা দেখবেন যে চুলের কোয়ালিটি বাজে হয়ে যাচ্ছে, কি স্কিন কালো হয়ে যাচ্ছে, কারণ জলে খুব বেশি ক্লোরিনের কন্টেন্ট থাকে। তো এই হোটেলের একটা স্পেশালিটি এটা যে এই জলের মধ্যে কিন্তু কোনো ক্লোরিন মেশানো নেই। ইভেন সুইমিং পুলের জলেও ক্লোরিন মেশানো থাকে না, সেখানেও কিন্তু জলটা ডাবল পিউরিফাই করে দেওয়া হয়। সেই জন্য জলটাও কিন্তু আপনাদের জন্য একেবারে সেফ। নেক্সট আপনাদেরকে বলি রেস্টুরেন্টের কথা। এখানকার রেস্টুরেন্টের সার্ভিসও কিন্তু খুব ভালো, মানে আপনাদের সাথে তো খুব ভালো ট্রিটমেন্ট হবেই, প্লাস খাবার দাবারও খুবই হাইজেনিক, ক্লিন অ্যান্ড ক্লিয়ার এবং খুব ভালো কোয়ালিটিতে দেওয়া হয়। সেটা ছাড়া আপনারা যখন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেবেন আপনারা দেখতে পাবেন যেখানে প্রচুর ভ্যারাইটি অফ অপশনস রয়েছে, আপনারা যত ইচ্ছা খাবার খেতে পারেন, আনলিমিটেড রয়েছে এবং খুবই হেলদি, মানে আপনাদের কোনো রকম কোনো কষ্ট হবেই না। এবং স্টাফদের ট্রিটমেন্ট ইজ রিয়েলি গুড, মানে শুধু রেস্টুরেন্ট বলে না, অল ওভার পুরো হোটেলেরই সার্ভিস কিন্তু সত্যি খুবই ভালো এবং সবার বিহেভিয়ার খুবই ভালো, মানে আপনাদের সব রকম হেল্পে কিন্তু স্টাফরা সহযোগিতা করে। সেটা ছাড়াও আরেকটা স্পেশালিটি হচ্ছে এই হোটেলের ওয়াইফাই। অবভিয়াসলি অনেক হোটেলেই থাকে, তবে বলার কারণ এটাই যে এই হোটেলের ওয়াইফাইটা কিন্তু খুবই ফাস্ট, মানে একদম সারাক্ষণ চলে 24/7 এবং কোনো রকম বাফারিংও হয় না, খুব ভালোভাবে চলে। নেটওয়ার্ক খুবই ভালো, মানে নিয়ারলি প্রতিটা রুমের বাইরে আমাদের ওই টিপি লিঙ্কের সিস্টেমটা করা রয়েছে। সেটা ছাড়া এই হোটেলের কিন্তু সিকিউরিটি পারপাসও 24/7 একদম খুব ভালো, মানে আপনারা যদি ফ্যামিলি বা যাদের সাথেই যান না কেন আপনারা কিন্তু একদমই প্রোটেক্টেড থাকবেন। তো এই ছিল আমাদের হোটেলটা। আমি পার্সোনালি এই হোটেলটাকে আমার খুবই ভালো লেগেছে এবং অবভিয়াসলি আমি নেক্সট টাইম দীঘা গেলে আবারও হয়তো এখানেই যাবো। তো আপনারা যদি আসেন আপনারাও কিন্তু এই হোটেলে নিশ্চয়ই থাকতে পারেন। আপনাদের কিরকম লাগলো জানাবেন কমেন্ট বক্সে। সেটা ছাড়াও ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং প্লিজ শেয়ার করে দেবেন তাদের সাথে যাদের আপনারা মনে হয় দীঘা ঘুরতে ভালোবাসে, তাদেরকে শেয়ার করে দেবেন, তাদেরকেও খোঁজ দিন এই নতুন হোটেলটার, এই নতুন রিসর্টটার রাদার, যাতে তারাও এত সুন্দর জায়গাটা এক্সপিরিয়েন্স করতে পারেন। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাতে, আরো নতুন রকম ভিডিও আমরা আপনাদের কাছে আনতে পারি। ঠিক আছে, থ্যাংক ইউ, আমার সাথে কিন্তু থাকতেই হবে।